ট্রেন হোক বা প্লেন, আমাদের সবার জানলার ধারে সিটে বসতে খুব ভালো লাগে। কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন একটি ট্রেনের সম্পর্কে বলবো যে ট্রেনে না তো জানালা আছে না তো দরজা। এখন আপনারা ভাবছেন যে এ আবার কোন ট্রেন, জানালা দরজা নেই। চমৎকার একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করব, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব আর লাইক করা আমাকে একটি নতুন ভিডিও বানাতে মোটিভেট করে। এই ট্রেনটিকে এমএনজি নিউলি মডিফাইড কোচ বলা হয়। যখন একটি সাধারণ ট্রেনের 21 বছর পূরণ হয়ে যায়, মানে যখন এই ট্রেনগুলো যাত্রী নিয়ে যাওয়ার মতন অবস্থায় থাকে না, তখন এই কোচগুলোকে বাতিল করে দেওয়া হয় আর এই কোচগুলোতে থাকা জানালা দরজা সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়। তারপর এই কোচগুলোকে এমএনজি কোচে বদলে দেওয়া হয়, যাতে এই কোচগুলোতে গাড়ি খুব সহজে লোড করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যেতে পারে।